আসসালামু আলাইকুম গাইস, ওয়েলকাম টু আওয়ার অ্যানাদার ভিডিও। আজকের ভিডিওর টপিক হচ্ছে আমার ফার্মে কি আছে, কি পাখি মুরগি আছে, পুরো এভরিথিং আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা বেশি দেরি না করে চলো দেখা যাক আমার ফার্মে কী আছে। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ আমার ফার্মে সিল্কি চিকেন আছে, এখানেও সিল্কি চিকেন আছে, তিন রকমের ভ্যারাইটি আছে এখানে। প্রত্যেকটা তোমার সাথে শেয়ার করবো। চলো ভিডিওর দিকে আগানো যাক, লেটস গো। তো এখানে দেখতে পাচ্ছ আমার সিল্কি চিকেন আছে, এখানে এক পেয়ার আছে। আর এখানে জায়গা ছোট, নতুন ফার্ম তৈরি হচ্ছে, তো এখানটায় রাখা আছে। এখন এদেরকে জায়গা চেঞ্জ করে নতুন এখানে এই জায়গাটা পুরো একদম সেট আপ হয়ে লম্বা খাঁচা হবে, পুরো একদম ওই সাইড দেয়ালের ঘর পর্যন্ত। এটা পুরো ভেঙে দেবো, যেখানটা নতুন ফার্ম তৈরি হবে সেই ভিডিও তোমার সাথে শেয়ার করব। আর এখানে এক পেয়ার আছে, এরা ডেলি ডিম দেয়। এদেরকে ছোট জায়গায় আছে বলে এদের নোংরা লাগছে, এদেরকে যখন পরিষ্কার থাকবে সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আর ডেলি ডিম দেয় এরা। এর উপরে এক পেয়ার আছে, এখানে আছে তোমার এটা ব্ল্যাক সিল্কির সাথে একটা হোয়াইট সিল্কির পেয়ার। তো এর বাচ্চাও আমার কাছে অ্যাভেলেবেল আছে। এর বাচ্চা যদি তোমরা নিতে চাও এরকম সাইজের, এরকম কোয়ালিটির সিল্কি চিকেন, তো তোমরাও সেটা পেয়ে যাবে, আমার কাছ থেকে ইনবক্স করবে। আর এরকম ফার্মে এইখানে এক পেয়ার, এখানে এক পেয়ার, এই দু পেয়ার আছে সিল্কি চিকেন। তো আর কী আছে চলো তোমার সাথে শেয়ার করছি। এখানে একটা কেজ আছে। তো এখানে যে আমি কোয়েলের বাচ্চাগুলো তোমাদেরকে দেখেছিলাম, এখানে কোয়েল আছে, কোয়েল। তো এখানে প্রায় আমার 11 পিস মতো কোয়েল আছে। এরা ডেলি ডিম দেয়। আর এদের ডিম এমনি নর্মাল মুরগির ডিমের থেকেও টেস্ট বেশি, অসাধারণ খেতে। তো এখানে এই কোয়েল চিকেন আছে, এখানে আমার প্রায় এখানে আছে 11টার মধ্যে। এখানে আছে ওখানটায় ওটা ওটা এগুলো মেল আর ওগুলো ফিমেলগুলো ব্রিডিং করার সময় এইখানে এগুলো লোমগুলো উঠে যায়, আর মাথাটায় মুখ দিয়ে ধরে, ওটাও উঠে যায়। তো এখানে আছে টোটাল আমার 11 পিস। তার মধ্যে আছে হচ্ছে 3টে মেল আছে, বাকি সব ফিমেল আছে। এখানে যা আছে 3টে মেল, বাকি সব ফিমেল আছে। আর এখানে আছে আমার পলিশ চিকেন যেগুলোকে বলে। তো এখানে এটা মুরগি আছে তলারটা, ওটা মোল্টিং পলিশ ক্যাপ বলে। ওটার পুরো গাছ ফেদারটা পুরো একদম উল্টানো টাইপের। ওই ধারে এইটা মাঝখানে মিডিলেরটা। আর ওইটা আছে 1 পিসি মোরগ আছে, এটা মোরগ আছে। আর এদের ডিমের সাইজও হিউজ সাইজের ডিম পাড়ে এরা, এদের ডিমের সাইজও খুব বড় বড় হয়। আর এইটা হচ্ছে সবথেকে রেয়ার মিউটেশন, এর বাচ্চা এখন আমি তুলতে পারিনি। আর এটা যখন বাচ্চা তুলবো অ্যাভেলেবেল থাকবে। তোমরা যদি এরকম চিকেন করতে ইচ্ছুক থাকো, চিকেন পছন্দ করো, তো তোমাদেরও আমি দেখিয়ে দেবো কী করে কিনবে বা কীরকম কেয়ার করবে। আর এখানে নর্মাল আমার পাখির ফার্মের জন্য নর্মাল ডিম খাওয়ার জন্য যে পাখির এক ফুড দিই, বা আমাদের নিজেদের ডিম খাওয়ার জন্য এমনি এখানে নর্মাল দেশি মুরগি আছে। টোটাল এখানে আছে তোমার 7-8টা আছে। আর এরা তো এখানে দেখো ডিম পাড়ার জন্য বসে আছে এরা। দেখি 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 তো এর তলায় ডিম আছে, ডিম নিয়ে বসে আছে। ডিম পাড়তে বসেছে, ডিম তা দিচ্ছে না, তোমরা ভাববে না যেন ডিম তা দিচ্ছে, এরা ডিম নিয়ে বসে আছে। আর এখানে আমার 1 2 3 4 5 6 6টা মুরগি আছে, প্রত্যেকটা ডিম দেয়। সবসময় তোমার সাথে পাখির ভিডিও শেয়ার করি, আর আমার কী শখ আছে সেগুলো তোমার সাথে শেয়ার করলাম। এখানে সিল্কি চিকেনের পেয়ার আছে, এখানে পলিশ পেয়ার আছে, এখানে কোয়েল আছে, এখানে দেশি মুরগি। আমার গাছেরও কিছু শখ আছে। তো এখানে একটা লাল পেয়ারা গাছ আছে, এটা লেবু গাছ, এটা ড্রাগন ফ্রুট, এটা আমার ড্রাগন ফ্রুট গাছটার গ্রোথও খুব ভালো, বাট সানলাইট কম আসে এখানে, ওই জন্য গাছটা একটু রোগা মতো। এখানে মালবেরি গাছ আছে এটা। আর এখানে পেঁপে গাছটা অসাধারণ পেঁপে হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। এখানে কিছু অ্যাডেনিয়াম, গোলাপ, এটা লঙ্কা। আর চলে এবারে পাখির মধ্যে তোমরা জানো আমার কাছে কী আছে। আর পুরো এটা আমার রুম, দিস ইজ মাই বাইক। আর এটা আমার ফুল বাইরে আউটডোর সেট আপ। কী আছে আমার আউটডোর সেট আপ, কোয়েল, পলিশ ক্যাপ, সিল্কি, নর্মাল চিকেন। তো এখানেও চিকেন আছে, বাট এটা খুলবো না এখন। এখানে ব্লু পাইনাপেল, ব্ল্যাক ক্যাপ আর নর্মাল পাইনাপেল।
তলায় যে কোয়েলগুলো দেখিয়েছি ওই কোয়েল থেকে ডিম ফস্টারিং করিয়ে ইনকিউবেটার থেকে এই বাচ্চাগুলো আমি তুলেছি। এগুলো যদি তোমরা কেউ কিনতে চাও তো ইনবক্স করো। কোয়েল পুষতে যদি কেউ ইচ্ছুক থাকো। এগুলো সব ইনকিউবেটারে ফোটানো বাচ্চা হ্যাচিং করা, সব কটা হেলদি বাচ্চা একদম। যদি তোমরা নিতে চাও তো ইনবক্স করো। এগুলো সব সেল আছে। আর এখানে ডিম দেওয়া আছে, এই ডিমগুলো ফস্টারিং করানোর জন্য, বাচ্চা ধরানোর জন্য। এখানে একটা বাচ্চা ফুটেছে, দেখতেই পাচ্ছ। এখানে একটা বাচ্চা ফুটেছে, ফোটো। তো বাচ্চা ফুটলে এখানে বাচ্চাদের জায়গা। তো এখানে এগুলো ফুটেছে, এগুলো নতুন হ্যাচ হয়েছে। এখানে পলিশ চিকেনের বাচ্চা, সিল্কির বাচ্চা। আর এটা নিজে হাতে বানানো, একদম পুরো একদম কোনো কেনা নয়, নিজে হাতে এটা বানিয়েছি। আর প্রত্যেকটা একদম সাকসেসফুল ফস্টারিং হ্যাচিং হচ্ছে। এই বাচ্চাগুলো অ্যাভেলেবেল আছে। এখন বন্ধ করে দেবো। এটা ঘরের ভিতরে ইনডোর। যদি তোমরাও কম খরচে আমার মতো এরকম ইনকিউবেটার বানাতে চাও, ইনকিউবেটার এবং বুডার, তো ইনবক্স করো আর বলো যে বানানোর ভিডিও আনতে। তো আমি কমেন্ট করো, আমি এরকম বানানোর ভিডিও তোমার সাথে শেয়ার করবো। আর ভিডিওটা পুরোপুরি শেষ পর্যন্ত ভিডিওতে থাকার জন্য এবং ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং বুক ভরা ভালোবাসা। তোমরা সবাই সুখে থাকো, স্বাস্থ্য থাকো। আর ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করো, তাহলে আমি মোটিভেশন পাবো এবং তোমাদের জন্য আরও নতুন নতুন ভিডিও, নতুন নতুন টপিকে আমার ফার্মে কী কী আনছি, কী কী করছি, তো ভিডিওটা আনবো। তো চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দাও এবং বেশি বেশি করে শেয়ার করো। থ্যাংক ইউ। খোদা হাফেজ।